এটা হচ্ছে নয়েসের কমফোর্ট, নয়েস কমফোর্ট বার্ড। তো নয়েসের যে কোনো হেডফোনের মধ্যেই, বার্ডসের মধ্যেই একটা প্রবলেম দেখা যাচ্ছে, সেটা হচ্ছে একটা চলছে একটা চলছে না। যারা যারা নয়েস সেম, কাস্টমার দুবার করে রিপ্লেসমেন্ট করলো, দিয়ে পরে সেম প্রবলেম, নতুন হেডফোন খুলছে, খুলে পরে দেখছি একটা শোনাচ্ছে একটা শোনাচ্ছে না। তো নয়েসের যারা বার্ডস নিতে চাও তাদেরকে প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে রাখি যে এই একই প্রবলেম সব হেডফোনের মধ্যেই হচ্ছে। আমার কাছে একটা হেডফোন আছে নয়েসের, এটা নয়েসের, এটাও সেম প্রবলেম দেখা দিচ্ছে। সেম প্রবলেম হচ্ছে না? তোমাকে ভিডিওতে তোমার কি প্রবলেম হচ্ছিল আর বলবো ভাই? রাইট সাইড কাজ করছে না। তো নয়েসের হেডফোন আমি বলবো কেউ নেবেন না। নয়েসের ওয়াচগুলো ঠিক আছে, স্মার্ট ওয়াচগুলো, কিন্তু নয়েসের হেডফোনগুলো সবেতেই প্রবলেম হচ্ছে।